আমরা যে হাফ কাপ ব্রিদিং অভ্যাস করলাম, সেই হাফ কাপ ব্রিদিং এর কয়েকটি উপকারিতা সম্পর্কে বলুন। হ্যাঁ, এই ব্রিদিং করলে আমাদের যে ফুসফুসে যে কফ জমে যায়, সেই কফ বের করতে সাহায্য করে। এছাড়াও নিউমোনিয়া যে রোগ, সেই নিউমোনিয়া রোগের রোধ করতে সাহায্য করে, ঝুঁকিটা কমিয়ে ফেলে। তাহলে হাফ কাপ ব্রিদিং অভ্যাস করলে আমাদের যে তীব্র কাশির জন্য যতটা শক্তি, তার থেকে কম শক্তি অপচয় হয়। তার সঙ্গে সিওপিডি রোগের অত্যন্ত কার্যকরী একটি ব্রিদিং হাফ কাপ ব্রিদিং।